গুড মর্নিং। এখন আমরা আছি লাচুংয়ে। এখন 6:30 বাজছে। 8টার সময় বেরাবো 0 পয়েন্ট ইয়াংথাং ভ্যালি। এবার ভিউটা দেখো তোমরা লাচুংয়ের এই হোটেলের আমাদের জানলা থেকে দেখাচ্ছি এবার ভিউটা। এই যে পূজা ঘুম থেকে উঠে ভিউটার সামনে বসে আছে, ওখান থেকে উঠছেই না ও। কেমন ভিউটা? কি ভিউ! বাপরে, দারুণ দারুণ। পুরো একদম বরফ জমে আছে, পুরো স্টিফ একটা পাহাড়। এরকম ভিউ ভিউ পেয়ে গেল। এটাই বরফ, এগুলো পুরো বরফ। ভাবো, আমি একবার জুম করে দেখাচ্ছি, দেখো পুরো বরফ আছে এখানে। দারুণ দারুণ। আমরা যে এখান থেকে বরফ দেখতে পেলাম ওটাই আমাদের ভাগ্য। দেখো ওইখান থেকে নদীটা বয়ে যাচ্ছে, আওয়াজটা শুনতে দাও। হ্যাঁ, আওয়াজ তো শোনা যাচ্ছে, এবার দেখা তো যাচ্ছে না। না, ওই দিক থেকে দেখতে হবে। ওইদিকে দেখো জলটা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আসছে, ওটা দিয়ে এইখানটা দিয়ে পুরো সাউন্ডটা আসছে, কিন্তু সাউন্ডটা আসছে। আর আমি গাছপালা ঢাকা আছে নদীটা। আমি দেখলাম গুগলে, আমরা যে হোটেলটার পাশে আছি একদম পাশেই নদী, হুম। ওই জন্য আওয়াজটা আসছে। আর এটার নাম লেখা আছে গুগল ম্যাপে, লাচুং রিভার। রেডি হয়ে গেছি, আরো টিউ, সোমেন আর শান্তনু আর ওর ওয়াইফ রেডি হচ্ছে। এখন মোটামুটি বাজে, ড্রাইভার অ্যাকচুয়ালি আমাদেরকে 8টার সময় ম্যাক্সিমাম টাইম দিয়েছিল, কিন্তু 8:10 বেজে গেছে। এবার আমরা জলদি করে কিছু ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট বলতে এখানে নুডলস ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়ে যাবো। আজকে যাচ্ছি আমরা ইয়াংথাং ভ্যালি আর 0 পয়েন্ট, আর আরেকটা লেক আছে, ওই লেকটাতে যাচ্ছি। লেকটার নামটা ঠিক আমার মনে পড়ছে না, বাট এখানে লোকজন বললো যে ওই লেকটা খুব ভালো। মোটামুটি রেডি হয়েছে, বাট এখনো চুল টুল আঁচড়ানো হয়নি, মেকআপটা হয়নি এখনো। আর ভিউ দেখো জাস্ট। আমাদের একটু বেরোতে দেরি আছে। কি বললো যে এটা আমাদের হোটেল, রাত্রেবেলা দেখাতে পারিনি। এই যে খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। ওই পাহাড়টা দেখা যাচ্ছিল, ওইটা আরেকটা ওইদিকে একটা আছে যেটা এখন ইয়েতে ঢাকা নেই। ওইদিকে একটা বড় পাহাড়টার নাম কি? মেঘে ঢাকা বরফ। এই দেখো আমরা সব ওয়েট করছি কি খাওয়ার জন্য, নুডলস, ম্যাগি খাবো আমরা। ম্যাগি এ রেডি হয়নি এখনো। মিনিট কি খুশিয়া। এই তুই রেডি হবি না নাকি? ম্যাগি খাওয়ার মজাই আলাদা। আর সোমেন কোথায় গেল? এই হারিয়ে যাবে, যাও না এদিক ওদিক। আর তোমার ঠান্ডা লেগে গেছে নাকি? কি জঙ্গলি বেরি ডিসকভার করেছে, ওটা খাচ্ছে। জঙ্গলি স্ট্রবেরি। কি দেখাও, কি জিনিস? স্ট্রবেরি, বেরি, বেরি, এটা জংলি স্ট্রবেরি। ও, এটা এমনি আগাছার মতো হয়, কিন্তু খাওয়া যায়। আমি দেখেছি রিলস। খাবো না, আমি খাবো। পাকে মনে আমি আরো কিনেছি। টক টক লাগছে, ডক্টর লাগছে, বললাম ডক্টর লাগছে। একদম সেম স্ট্রবেরি হচ্ছে। এর স্ট্রবেরি টেস্ট হবে এরকম। আমিও দেখেছি। আপনি আসবেন না? এগুলো তুলেছি, এবার ধুয়ে নিয়ে খাবো। আমরা জিজ্ঞেস করলাম একজনকে এখানে লোকাল, তো বললো ধোক আর খাইয়ে ধুয়ে নিয়ে খাবো। স্ট্রবেরি হচ্ছে, স্ট্রবেরি মানে এটা বাই ডিফল্ট হয়ে যায়, এটা যখন চাষ করতে হয় না। চাষ করতে হয় না, ওয়েদারটা নিজে শুট করে নি, এখানে নিজে হয়ে যায়। অনেক হয়েছে ওখানটাতে, দেখাও। এই তো এই যে ছোট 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 হয়ে, হ্যাঁ দেখো ও স্ট্রবেরি তুলছে, যার যেটা ধান্দা। অনেকগুলো জমিয়েছে ও। অনেকগুলো জমিয়েছি, খাবো এবার ধুয়ে নিয়ে খাবো। দারুণ দারুণ। সবাই নুডলস খাওয়ার জন্য বসে গেছে। গৌরীও আসছে, ও গেল অভিকে, হ্যাঁ না, ও গেল অভিকে মুড়ি খাওয়াতে। দেখো আসা মাত্র একদম দুমদাম দুমদাম খেতেই শুরু। পাহাড়ি নাকি? পেঁয়াজ, টমেটো, সুপি সুপি গাজর আছে মনে হয়। গাজর। হ্যাঁ, এই যে গাজর। হ্যাঁ দেখো ছোটবেলা বদমাশি শুরু। হ্যাঁ দেখো গরম গরম চা চলে এসছে। হ্যাঁ দেখো এখন শান্তনু আর ওর ওয়াইফ রেডি হচ্ছে। রেডি রেডি হয়ে যা রে, রেডি হয়ে যা রে। হয়ে গেছে। রেডি হয়ে গেছিস? আমরা একটু আশপাশটা ঘুরছি, ওরা এখন রেডি হয়নি, রেডি পালা চলছে ওদের।
আমরা আগেই রেডি হয়ে গেছি নাকি? হ্যাঁ, চারদিকে শুধু স্ট্রবেরি গাছ, ছোট ছোট স্ট্রবেরি, ছোট ছোট স্ট্রবেরি। দারুণ দেখা। অভির জন্য একটা এনার্জি ড্রিঙ্ক কিনলাম, এটা খেয়ে নিয়ে আই থিঙ্ক ওর শরীরটা একটু ভালো হবে। এটা এখানে 60 টাকা প্রিন্ট আছে, বাট পাহাড়ি এলাকা তো, পাহাড়ের উপরে রেটের বেশি, এটা 100 টাকা নিল। আমরা সবাই বেরিয়ে পড়েছি হোটেল থেকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে। দেখা যাক বরফ দেখতে পাই কিনা, সব বরফের সন্ধানে আমরা। এত নেচার দেখে নিয়ে ইয়ার অফ বলছে, এই যে দেখতে পাচ্ছ, না সত্যিকার আজকে কেমন দারুণ। কোথায় যাচ্ছি আমরা এখন? এখন আমরা 0 পয়েন্ট। 0 পয়েন্ট। বরফ পাবো? দেখা যাক, খুব আশা করে যাচ্ছি। পিছনের ব্যাকগ্রাউন্ডটা একবার দেখানো যাক। দেখা যাক, দারুণ। This is Sikkim. The amazing view of Sikkim. Love this, love this. কেমন মজা হচ্ছে? দারুণ। आप तो जोश गाइस। কেমন লাগছে? ये ऊपर का पहाड़ होता है। अच्छा, कौन सा पार्ट होता है? वो ऊपर पहले रास्ता ऊपर था, अच्छा, अभी वो बंद हो गया। बंद हो गया ना? ये पूरा पत्थर है, एक ही बार। भयंकर व्यू भाई, है क्या ये? भयंकर व्यू। पैसा वसूल। এই পাহাড়টা ভেঙে গেছে, আগে উপর রাস্তা ছিল। This is Sikkim. ভাই এই 80% যা যায়। जाने न तू चाहत मेरी कितनी बेताब है। এখানে যেটা দেখছো এগুলো প্রত্যেকটা ফুল গাছ, এটা 36টা কালারের ফুল গাছ হয়। এটা মোটামুটি তোমার এপ্রিল মাসে দেখা যায়, এপ্রিল মাসে, মার্চ এপ্রিল। দেখো পিছনে পুরো বরফ, অ্যামেজিং ভিউ, অ্যামেজিং। এখন আমরা 0 পয়েন্ট আসিনি, বাট একটু হালকা শরীরটা খারাপ লাগছে, বাট অতটা না, জাস্ট একটু। এটা এখানে আস্তে আস্তে হাঁটাহাঁটি করতে হবে, আমি একটু জোরে জোরে দৌড়ে দৌড়ে হেঁটে দিয়েছিলাম বলে একটু শরীরটা খারাপ লাগছে। বাট শরীর খারাপ লাগুক, শরীর খারাপটা নিজের জায়গায়, ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু ভিউ একবার দেখো, জাস্ট অ্যামেজিং। দেখো একবার, জাস্ট মানে অ্যামেজিং। শরীর হয়তো একটু খারাপ লাগছে, বাট এগুলোর কাছে কিছুই নাই। কিরকম ফিল হচ্ছে? কোথায় রয়েছো তোমরা? হ্যাঁ, পয়েন্টের দিকে যাচ্ছি। এটা কিন্তু মানে এক্সপ্লেন করে। আয় দেখো, ওর হিল ভেঙে গেছে, ওর হিল ভেঙে গেছে, কই দেখি। ও মাই গড, এবারে কি হবে? আমি এক্সট্রা জুতো নিয়ে ও, ওর প্রিকশনস নিয়ে আসছে। আচ্ছা। ক্যাম্পে বড়া চপ সব পাওয়া যায়, আমরা খেলাম, খুবই টেস্টি, একদম ঘরোয়া টেস্ট, তাই তো? ওটা ক্যাপচার করতে পারছি না, ভিতরে ক্যাপচার করতে পারছি না, কিন্তু কারণ ওখানে আর্মি ক্যাম্প আছে, ওটা ক্যাপচার করতে বারণ করলো। তো খুবই সুন্দর খেতে, খুব টেস্টি। চমড়ি গাই, চমড়ি গাই, ইয়াক। কতগুলো চমড়ি গাই দেখো, কতগুলো চমড়ি গাই। হ্যালো, হ্যালো। জমে আছে হালকা হালকা, একটু ঠান্ডা লাগছে বলো? ঠান্ডাটা হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখতে পাচ্ছ বরফ ঢাকা আছে, ওটার অনেক উপরে আরো গুরুদম্মার লেক, সেটা আমরা যেতে পারলাম না, ব্যাড লাক, রাস্তা খারাপের জন্য। এগুলো হচ্ছে বাংকার আর্মিদের, যেহেতু চীনের বর্ডার সামনেই তো, চীন বর্ডার,
আমরা এখন 0 পয়েন্টে চলে এসেছি। খুব একটা বরফ নেই, তবে কিছু কিছু জায়গায় বরফ জমে আছে। দেখো এখানে যেমন বরফ জমে আছে, কিছু কিছু জায়গায় বরফ জমে আছে। ব্রিথিং প্রবলেম হালকা, খুব একটা জাস্ট মানে বলবো 5% মধ্যে এরকম হচ্ছে। আর কেবল টলমল হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমার মনে হয় আমাদের ওটা ওটা আমার মনে হয় Adjust to the time. হ্যাঁ প্রেসারের জন্য। ওরা এখন চিন্তা করছে যে কি করে যাবো, ওই জন্য নরমাল করছে। বলো আস্তে আস্তে হাঁটা যাক, এমনিতে যাওয়া যাবে কিনা, কারণ গাম্বুট আমরা নিই। দেখছি এই এই যে যে বিনা গাম্বুট নিয়ে পার করার চেষ্টা করছিলাম, বাট বেরোতে পারছি না। আমরা সবাই এক একটা করে নিয়েছি। ওই জন্য সবাই আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। হ্যাঁ দেখো একটা কফি পেয়েছি, বাদ বাকি চা খাবো, কারণ কফি আর নেই। কফি খাচ্ছি, ব্ল্যাক কফি হলে আর ভালো হতো উইদাউট সুগার, তবে ঠিক আছে চলবে। উইদাউট সুগার? হ্যাঁ উইদাউট সুগার ব্ল্যাক কফি ভালো লাগে। বেশি নাচা ইয়ে করবেন না। হ্যাঁ দেখো সোমেন পুরো এনজয় করছে। টিকচিক টিকচিক। সুগারটা ওইখানে ফেলে রাখো। ওইদিকে দুজন বসে বসে চা কফি খাচ্ছে। ইধার ইধার পহচানে কি নেই? ডু ইউ রিমেম্বার মি? এই তো আমার কাছে আছে। enjoy the snow? You enjoy the snow? ওই বাচ্চা মেয়েটা একটু আগে দেখা হয়েছিল, ফটো তুললাম। আমরা এখন এটা দিয়ে যাবো, একটু কম গভীর আছে। আমরা এটা দিয়ে যাচ্ছি, এটা একটু কম গভীর আছে, দেখা যাক। হ্যাঁ দেখো ওরা এখন পার হচ্ছে। ঠান্ডা অনেক। শোক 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 কেউ টলম টলম করছে কি? হ্যাঁ শোক ভালো করে, ভিতর তো করে একদম। আরে অত তো কাউ যেতেই পারবে না, তোর কিছু হয়ে গেলে এদিকে এদিকে এসো। একটু অসুবিধা হচ্ছে এখানে, তো আমি সাজেস্ট করব যারা 0 পয়েন্টে আসবে অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে আসো, কেননা 19-20 মোটামুটি অসুবিধা হচ্ছে। আর এখানে এসে নিয়ে খুব একটা অ্যাক্টিভিটি করা ঠিক নয়, মানে জাস্ট আস্তে আস্তে একটু বসে একটু কফি খাও, এই ধরনের জিনিসগুলো। একটু বসো, একটু কফি খাও, তাহলে মোটামুটি একটু আরো রি এনার্জেটিক হবে। আরো তুমি একটু আগালে একটু বসে যাও, এভাবে করলে কোনো অসুবিধা নেই। सांस फूल रहा है क्या? थोड़ा सांस फूल रहा है? প্রচন্ড ঠান্ডা। তো তুমি কি হড়বড় করে চলে এলে? বুঝছে শ্বাসের প্রবলেম সবার হচ্ছে মোটামুটি। আমি সাজেস্ট করবো এখানে হড়বড় হড়বড় করে কেউ উঠবে না উপরে, একটু একটু করে বসো, একটু করে উঠো, তাহলে মোটামুটি ঠিক থাকবে। এই যে ও সাহসী বউ। একটু আস্তে আস্তে চললেই হবে। অক্সিজেন সিলিন্ডারের দরকার নেই। দরকার নেই, বাট নিয়ে রাখা ভালো। নিয়ে রাখা ভালো, যাদের হ্যাঁ। প্রবলেম আছে। নিয়ে রাখা ভালো, হ্যাঁ ঠিকই আছে, হয়ে যাবে। বাট একটু বসে বসে চললে মনে জোর থাকলেই সব হবে। আমরা অনেকটা উঠে গেছি, বলো অনেকটা উঠে গেছি। সেই ছোট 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 দেখাচ্ছে ওগুলো আমাদের গাড়িগুলো পার্ক করা আছে। বরফের সামনে চলে এসেছি, হালকা হালকা বরফ আছে একদম, তো স্লিপারি। চলো বাবু আসো, কিছু হবে না, আসো। ও বরফ ছোড়াছুড়ি খেলা, পিছল আছে, হ্যাঁ। এখানে বসে যাবো? বরফে বসে আছি এখন আমরা। দেখো একটু একটু বরফ আছে, টিউ বরফ ছুটছে আমাদের। একটু আধটু বরফে ছবি তুললাম, এবারে নিচে নামছি। শ্বাস ফুলছে কিছু কিছু সময়, বাট অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে কিছুক্ষণ বসলেই। বরফে প্যান্ট ভিজে গেল। এখন সে সেরকমের তো বরফ নেই বা সেরকমের তো ঠান্ডা নেই, বসতে কিছু একটা প্রেসার পড়লেই বরফ গলে যাচ্ছে। মাথায় ঘুরছে। আমাকে ধরো, এদিকে আমাকে ধরো, উড়ি। ঠিক আছে হবে না, আস্তে আস্তে এসো। মাথা ঘুরছে এখন, নর্মাল করছে। বড় নিঃশ্বাস নাও, বড় নাও। বরফ না থাকলেও জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ কি গো, আসো, এনজয় করো, ফটো তুলো, এগুলোই লাইফে আছে আর কি। খাও
কফি খাও আর একটু বসে বসে যাও। একটু কষ্ট হবে। একটু কষ্ট হবে, বাট মাইন্ডসেট থাকলে কি কোনো অসুবিধা নেই। একটু তো দেখো, আমরা বেসিক্যালি আমরা সমতল জায়গার মানুষ, পাহাড় এলাকায় তো এত উঁচু ফিট উপরে তো অসুবিধা তো হবেই, তো ওটা মেনে নিতে হবে। আরামসে উঠো না, ফটো তুলো, এনজয়মেন্টের উপর ধ্যান দাও, কোনো অসুবিধা নেই। ফটো তুলে নেমে এসে আবার আমরা কফি খাচ্ছি। দারুণ কফি। দারুণ না? এলাম না, মাথা ঘুরে গেল। রিচার্জ হয়ে গেল। দেখো ওই দাদার দোকান থেকে আমরা মোমো নিচ্ছি, কফি ওই দোকান থেকেই খেলাম। हाँ गरम दीजिए भैया। दादा बियर कितना प्राइस? कितना प्राइस है? 200। किंग फिशर नहीं नहीं। और मोमो कितना? 5 पीस? 8 पीस। ओके ओके। दादा আমাদেরকে মোমো দিচ্ছে। भैया चटनी थोड़ा और डाल दीजिए ना, इस साइड। खा पाएगा दे देगा सर। हाँ इस साइड पूरा तीखा चटनी। दादा বলছে खा पाएगा पूरा तीखा चटनी। খেয়ে দেখো, খেয়ে দেখি, একটু কম সসটা কম নিতে বললো, तीखा আছে। গ্যাংটকের তো মোমোটা একদম মানে মশলা না। নেই, একদম ফালতু। ভেজ ये भैया वेज होता है ना? वेज वेज प्योर वेज। चिकन मोमो मिलता है? चिकन ओ वेज। इतना जगह में चिकन मोमो कहाँ मिलेगा, इतना बाहर सुंदर में। এটা হচ্ছে অর্গানিক ওয়াইন, অর্গানিক वाइन हाँ लाचुंग का ऑर्गेनिक वाइन। ये कीड़ा से और रोडोडेंड्रॉन फ्लावर से होता है। गुरास हाँ इसको नेपाली में गुरास बोलते हैं। अच्छा, इसका प्राइस 600 रुपए एक बोतल ना? 600। ওই সরু সরু পাথরটাতে পা দাও, লম্বা পাথরটাতে পা দাও। এবার আমরা 0 পয়েন্ট থেকে বেরাচ্ছি। দেখি লেকটা যাওয়ার কথা আছে, কিন্তু লেকটা আই থিঙ্ক যেতে পারবো না, কারণ ওটা আরো হাইটে আছে, তখন শ্বাসের অসুবিধা হবে আরো। দেখো উই আর ইন 0 পয়েন্ট, 16,000 ফিট উপরে। কত হাজার ফিট উপরে আছে? 16,000 ফিট উপরে। এটা 0 পয়েন্ট, খুবই মজা আসছে। আমরা চারদিকটা ঘুরে দেখলাম, দারুণ দারুণ মজা। তোমরাও এসো একদিন। আমরা এবার 0 পয়েন্ট থেকে বেরাচ্ছি, সবাই চেপে গেছে গাড়িতে। ঘুমাচ্ছে, থকে গেছে বেচারি, উঠে নি, পাহাড়ে উঠে থকে গেছে। একটা ইয়ামথাং ভ্যালি চলে এসেছি আমরা এখন। এটা আসার পথে আসছি, যদি যাওয়ার সময় যেতাম তাহলে ওখানে এসে 0 পয়েন্টে লেট হয়ে যেত, এই জন্য যাওয়ার পথে এটা ঢুকছি। এই দেখো ইয়াংথাং ভ্যালি। দেখার মতো কিছু নেই এখানে, কারণ ফ্লাওয়ার থাকলে ভালো লাগে, জাস্ট একদম ফাঁকা ভ্যালিটা। আমি একটুখানে বসলাম, ওরা কেউ এলো না, কারণ ওদের শরীরটা খুব একটা ভালো নেই, তো ওরা কেমন নামলো না। তো আমি তো নামবই, অসুবিধা হোক আর যাই হোক। এসব জায়গায় এসেছি, না নামলে হয়? ওদের অসুবিধা খুব হচ্ছে, ওরা নামেনি। জায়গাটা বেশ ভালো, তবে ফ্লাওয়ার যখন থাকে তখন একটু বেশি দেখতে ভালো লাগে। আমি একটু নিচে যাচ্ছি, ওইখান থেকে যাবো, ওইখান থেকে। ये आई थिंक तीस्ता रिवर है ना भैया? ये तीस्ता रिवर है ना? तीस्ता। দেখো চলে এসেছি, তিস্তা রিভার বয়ে চলছে। হ্যাঁ, খুব সুন্দর। যেটাই দেখবে না সেটাই মিস হবে, যেটাই দেখবে না সেটাই মিস হবে। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, প্রত্যেকটা জিনিসের। দেখো ওখানে বাইক নিয়ে আসছে বাইকার। হ্যাঁ দেখো ভ্যালিতে ফুল দেখতে পেয়েছি, একটুখানি ফুল, একটুখানি। এই দেখো একটুখানি ফুল দেখতে পেয়েছি। নেমে তো গেলাম, চড়তে অসুবিধা হচ্ছে, স্টিপ তো অনেক। নো প্রবলেম।
বাস উঠে গেছি আর একটু, এবার গাড়িতে চাপবো। তারপরে গাড়িতে উঠে তোমার হোটেল। এখানে খুব একটা ঠান্ডা নেই, আর যেহেতু জ্যাকেট আর টুপিটা পরেছিলাম বলে 0 পয়েন্টে, তারপরে খুলিনি, সেই হোটেলে গিয়ে খুলবো। চলে এসছি, এবারে গাড়িতে উঠবো। এখন 4:40 বাজে, আমরা আমাদের লাচুংয়ের হোটেলে ফিরে এসেছি। এবারে এখানে লাঞ্চ টাঞ্চ করবো, তারপরে একটু আরাম করবো। আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার প্ল্যান ছিল, আর একটা লেক ছিল 0 পয়েন্ট থেকে আরও 2000 উপরে, 2000 ফিট উপরে একটা লেক ছিল। একটা নাম আমি ঠিক বলতে পারছি না, তবে ওই লেকটায় আমাদের যাওয়ার প্ল্যান হয়ে গেছিলো আগের থেকেই, ড্রাইভারকে আমরা বলে দিয়েছিলাম। বাট 0 পয়েন্ট যাওয়ার পর সবার যে শ্বাসের কষ্ট হচ্ছিলো, তো আর ওটা যাওয়ার প্ল্যানটা একদম ক্যান্সেল হয়ে গেল, যাওয়া হলো না। তারপরে ঘুরে চলে এলাম আমরা এই হোটেলে। মধ্যে ইয়াংথাং ভ্যালিটা ঘোরা হলো, বাস এগুলো ঘুরে চলে এলাম। ব্লগ নয়, তাও কিছুগুলো ইনফরমেশন আমি দিয়ে রাখি। আমরা বেসিক্যালি নর্থ সিকিমের প্যাকেজটা নিয়েছিলাম, প্রথমে 35,000 টাকা দিয়ে প্যাকেজটা নিয়েছিলাম। এটা হচ্ছে 2 নাইট 3 ডেজ। প্রথমে প্ল্যান ছিল গ্যাংটক থেকে লাচেন, এখানে নাইট স্টে করার পর পরের দিন গুরুথংমাল লেক, কালাপাত্থার ভিজিট করে তারপরে লাচুং স্টে। আর লাচুং থেকে তারপরের দিন 0 পয়েন্ট, ইয়াংথাং ভ্যালি এসবগুলো ঘুরে নিয়ে তারপর ব্যাক টু গ্যাংটক পরের দিন। এটা আমাদের প্ল্যান, মানে এইভাবেই প্যাকেজটা আমরা নিয়েছিলাম, 2 ডেজ 2 নাইট 3 ডেজ। তো সেটার 35,000 টাকা পড়েছিল। কিন্তু যেদিনকে আমরা বেরাই সেদিনকে একটা ব্যাড নিউজ এলো যে লাচেনের পারমিট বন্ধ হয়ে গেছে, লাচেন যেতে দিচ্ছে না, ধস নেমেছে, রাস্তা পুরোপুরি ভেঙে গেছে, ব্রিজ। তো সেটার বদলে যার কাছে আমরা বুক করেছিলাম, কুইন ভ্যালি নাম, কুইন ভ্যালি, তো ও আমাদেরকে 6,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে। মানে আমরা টোটাল পে করেছিলাম 29,000, হ্যাঁ। তবে এখানে 0 পয়েন্ট এক্সট্রা হচ্ছে। 0 পয়েন্টটা আমরা ড্রাইভারের সঙ্গে কথা বলে নিয়ে 3500 টাকাতে করলাম। 3500 টাকায় 0 পয়েন্ট ঘুরিয়ে আনলাম। ওগুলো এক্সট্রা কস্ট। যেমন কালাপাথাটা এক্সট্রা কস্ট, তো কালাপাথাতে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ লাচেন বন্ধ আছে। তো 0 পয়েন্ট ঘুরে এলাম। বাস এবারে কালকে ব্যাক টু গ্যাংটক, দেন পেলিং। ওকে, লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু আরাম করি। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, কালকে আবার দেখা হবে।